অভিষেক এদিকে ল্যান্ডার লাগবে। বেশি দূরে যাস না। বিশাল মাছ, বিশাল, দেখতে পাচ্ছ তোমরা? সাকসেস, সাকসেস, সাকসেস। আজকে আমাদের অপারেশন সাকসেস, অপারেশন সাকসেস, সাকসেস। দারুন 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 মাছ। সবাই দেখে নাও মাছটা, বিরাট বড় মাছ, বিরাট বিশাল মাছ। এবার সবাই তোমরা দেখতে থাকো কি করে বড় মাছের টোপ বানাতে হয়। ওই যে গালা টোপ যাকে বলি আমরা, যেটা দিয়ে মাছ খুব ভালো খায়। এই যে পরিমাণ মতো পাউডার দুধ দিয়ে নিল, এপাশে পাউরুটি ছোলা হচ্ছে, প্যাকেট। এই যে অভিষেক পাউরুটি চলছে। এই যে পরিমাণ মতো ময়দাও দিয়ে দিচ্ছে ওখানে ওই দাদা। এই যে মধু দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে। সাথে এবার ঘিও দেওয়া হচ্ছে। এই অভিষেক পাউরুটিগুলো ছুলে নিচ্ছে সব। আজকে আমরা মাছ ধরবো, তাই না অভিষেক? বল। একদম বড় বড় আশা তো আছে, বড় বড় মাছ ধরবো আজকে। সাথে অল্প কি এটা? ডিম। ডিম ডিম ও, ডিম। মেন যে জিনিসটা সেটা হচ্ছে পিঁপড়ার ডিম। মাছটা দেখা যাবে। এটা হচ্ছে পিঁপড়ার ডিম, দেখে নাও সবাই। এই যে পিঁপড়ার ডিম দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো। ওই এটাকে মাখানো হবে ভালো করে। ওই যে নেট দেই তো পাট দিয়ে, ওই জন্য ওগুলো উঠেছি। এখন তো বাড়িতে নিলে পরে শুকিয়ে যাবে, ওই জন্য ভেজা চলে। অভিষেক জল তো, অভিষেক জল দিয়ে একটু, এবার পরিমাণ মতো জল দিতে হবে ওর মধ্যে। এটা যে কি করবো? এটা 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 ওটা স্ট্যান্ড ছিপের। ছিপের স্ট্যান্ড না এটা, এই যে ভিডিও করে, ভিডিওর হালকা ময়দা দাও। একটু ময়দা কম পড়ে গেছে, আবার ময়দা দেওয়া হচ্ছে। দেখা যাচ্ছে এই যে আমাদের গিলা টোপ প্রায় রেডি। এটা দিয়ে আমরা মাছ ধরবো আজকে, সবাই দেখে নাও। ভালো করে ফেটে নিতে হবে কিন্তু, নাহলে মাছ উঠবে না। দেখে নাও সবাই। তো প্রায় রেডি আমাদের, এখন আমরা মাছ ধরবো। আর একটু কম হয়ে গেছে, আর একটু দেওয়া হচ্ছে আবার। এটা দেখে নিতে হবে যাতে টোপটা লেগে থাকে। ঠিক আছে, এবার আমরা মাছ ধরি। তোমরা পাশে থাকবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। এখন আমরা মাছ ধরি। আর একটা টোপ বানানো দেখাচ্ছে তোমাদের, সেটা হচ্ছে পাউরুটি। দেখলে অভিষেক পাউরুটিগুলো ছিটছিল। এই যে পাউরুটিগুলোকে এখন আবার বিজয়দা ওটাকে ছোট ছোট করে নিচ্ছে, একদম গুঁড়ো করে নিচ্ছে। এটাও আরেকটা টোপ। ওই যে একটা টোপ আমাদের রেডি হয়ে গেছে, আর একটা টোপ বানিয়ে নিচ্ছি। দেখা যাক কোনটা ভালো খায়, ওই জন্য দুটো টোপই বানিয়ে নিচ্ছি। তোমরা দেখতে থাকো। প্রথমে এই যে পাউরুটিগুলোকে অভিষেক ছিটছিল যেগুলো, সেগুলোকে একদম গুঁড়ো করে নেওয়া হলো। এবার ওর সাথে পিঁপড়ার ডিম মেশানো হচ্ছে। কি না ধরে ফেলাইছে এখন পিঁপড়া, এগুলো দেবে না? হ্যাঁ দেখো পিঁপড়ার ডিমগুলো কেমন হয়। আচ্ছা, মোটামুটি রাখি দিলা ডিম। সাহেব বাড়ি গেল স্নান করতে। আরে বিড়ালটাকে এই বিড়ালটাকে পাইলে মারবো আজকে। তিনটে মাছের পিস খেলে জানিস আমার খাওয়ার জিনিসগুলো। এই এর মধ্যে আবার মধু মিশিয়ে দেওয়া হচ্ছে।
হালকা হালকা মধু দেওয়া হচ্ছে। মিষ্টি বেশি দেওয়া যাবে না, তাহলে পেট খারাপ হয়ে যাবে মাছের। ওই জন্য অল্প দেওয়া হলো। পেট খারাপ হবে না, গরম হয়ে যাবে মাছ, ওই জন্য অল্প কমই দেওয়া হলো। এই ঘিও দেওয়া হচ্ছে। অবশ্য মাছ মিষ্টি ভালোবাসে, ওই জন্য মিষ্টি করেই বানানো হয় এগুলো। বানানো হলো। এবার এটাকে সুন্দর করে বিজয় দা আবার মাখিয়ে নিচ্ছে। দেখো এর মধ্যে জল হবে না, জল ছাড়া মাখতে হবে, কিন্তু এর মধ্যে জল দেওয়া যাবে না, এটা মনে রাখবে সবাই। এটার মধ্যে কোনোভাবেই জল দেওয়া যাবে না, জল ছাড়া এটা বানাতে হবে একদম। ওই পিঁপড়া ডিমটা একটু ভেজা ভেজা থাকবে, ওটাই এটাকে শক্ত করে দেবে। মানে আমাদের একটা হচ্ছে গিলা টোপ, আর একটা হবে একটু শক্ত টোপ। দেখি মানে মোটামুটি শক্ত, একদম শক্ত নয়। দেখি কোনটা ভালো খায় মাছ, যেটা ভালো খাবে আমরা সেটা দিয়ে ধরবো। মোটামুটি আমাদের টোপ রেডি। দুটো টোপি প্রায় দেখতে পাচ্ছ তোমরা, রেডি হয়ে গেছে। যাই হোক, সময় নষ্ট করবো না, আরেকটা পিস দাও। আমরা এখন মাছ ধরবো আবার। ঠিক আছে, পাশে থাকবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলকে। তোমাদের উৎসাহ উদ্দীপনা আমাদেরও উৎসাহ হবে, অবশ্যই সবসময় পাশে থাকবে।